করতেছো ক্লিপ বাবা? দেখে দেখে ক্লিপ করতেছো, চল দেখি আয় ক্লিপ করতেছো ক্লিপ, আয় দেখি দেখাতে চল, আয় আয় ক্লিপ করতেছো দেখে দেবো চল। করতেছো ক্লিপ, এদি এদি আন করতেছো। হ্যাঁ বাবা তো থইছে, ওই যে ক্লিপ করতে পারতেছে। অটন অটন লাঠি দে, লাঠি দে মুখ দে। বাবারে কি কাদো, আয় দিয়ে কে পাঠাচ্ছে তুই এত্তি ক্লিপটা দেখতো। এই দেখো এটা পাল্টাইছে গাইস, এইটি ক্লিপ পাল্টাইছে, আমার শয়তানটা এইটি ক্লিপ পাল্টাইছে। হ্যাঁ এটি ক্লিপ পাল্টাইছে, এটা কাদো বাড়িত ও যাতে পাল্টাইছে। আর পাল্টাবো, আর পাল্টাবো না। চলো কেসি দিছে গুলন ধরিস, চলো বাড়ি চলো। মটন কাদো হয়ে গেল, বাবা আছে, চলো চলো বাবা আছে। দেখো আমার গ্রাম খান, বিকেলের বিকেলের লুক, এটা সন্ধ্যা লাগে যাচ্ছে প্রায়। দেখো ওই যে আমার বাড়ি, বাবা আমার বাড়ি কোনটা রে, আমার বাড়ি কোনটা, ওইটা। এই ক্লিপটার জন্য গেছি। আয় বাবা আয় আয় আয়, বাবা পাও দেবো না কে, পাও ধো, আয় পাও দেবো না ঢুকুত। কি পারবো রে ওইটা, সুপারি পারবো কোটায়, ইয়ে